স্মৃতিমন্থন কাহিনী হিসেবে দাঁড়িয়ে থাকা আমি এক বট গাছ। আমার বয়স কত কেউ ঠিক জানে না। লোকের মুখে মুখে শুনেছি ১০০রও বেশি বছর পার করেছি আমি। জন্মের দিন মনে নেই, কিন্তু প্রথম আলোটা মনে আছে। তখন মাঠটা ছিল খোলা, চারদিকে কাঁদা আর ঘাস, দূরে কয়েকটা কুঁড়ে ঘর। আমাকে কেউ রোপণ করেনি, একটা পাখির ফেলে যাওয়া বীজ থেকেই নাকি আমার শুরু। ছোটবেলায় রোদ আমাকে পুড়িয়েছে, বৃষ্টি আমাকে ভিজিয়েছে, ঝড় এলে ভয়ে কেঁপেছি, কিন্তু মাটি আমাকে ছাড়েনি। ধীরে ধীরে আমার গা মোটা হয়েছে, ডাল ছড়িয়েছে, আর বুকের ভেতর থেকে নামতে শুরু করেছে ঝুড়ি মূল, সাপের মতো বাঁকানো, অ্যানাকন্ডার মতো শক্ত। তখনও জানতাম না এই মূলগুলো একদিন আমার শক্তি হবে, আবার আমার বোঝাও হবে। আমি কথা বলতে পারি না, কিন্তু আমার প্রাণে কথা জমে থাকে। কৃষকেরা সেটা জানে না, তারা শুধু জানে দুপুরের রোদে আমার ছায়াটা কতটা ঠান্ডা। কত মানুষ লাঙল ফেলে গামছা মাথার নিচে দিয়ে আমার গায়ে হেলান দিয়ে শুয়েছে। কারো নিঃশ্বাস ভারী, কারো মুখে শান্তির হাসি। ঘুমের মধ্যে কেউ বিড়বিড় করেছে ঋণের কথা, ফসলের দাম, মেয়ের বিয়ে। আমি সব শুনেছি, কিছু বলিনি। বিকেল এলে গরুর গাড়ি থামত আমার পাশে, ছেলেরা ডালে উঠে দোল দিত। কেউ আমার গায়ে নাম খোদাই করেছে, আজ সেই নামের মানুষটা কোথায় জানি না। অনেক নামই মুছে গেছে, কিন্তু খোঁচাগুলোর ব্যথা এখনো রয়ে গেছে আমার ছালে। সব স্মৃতি সুখের না। আমার ঝুড়ি মূলগুলো একদিন নীরব সাক্ষী হয়ে দাঁড়ালো। নাইলনের দড়ি, নিঃশব্দ কান্না, রাতের অন্ধকার। মানুষ ভাবে গাছ বুঝি কিছু বোঝে না, কিন্তু আমি বুঝেছি মানুষের অসহায়তা কতটা ভারী। আমি শুধু দাঁড়িয়েছিলাম, দড়ির ভার নিয়েছি, নিঃশ্বাস থেমে যাওয়ার শব্দ শুনেছি। কেউ কেউ সকালে এসে কেঁদেছে, কেউ চুপচাপ দড়ি খুলে নিয়ে গেছে। আমাকে কেউ জিজ্ঞেস করেনি আমার কেমন লাগছে। আমি কিছু করতে পারিনি, শুধু দেখেছি, শুধু সহ্য করেছি। বছর গেছে, গ্রাম বদলেছে, কাঁচা রাস্তা পাকা হয়েছে, মাঠের একপাশে এখন দালান উঠেছে। অনেক পুরনো মুখ আর আসে না। নতুন প্রজন্ম আমাকে বড় বট বলে ডাকে, কিন্তু আমার গল্প জানে না। তারা মোবাইলের ছায়া খোঁজে, আমার ছায়া নয়। তবুও আমি দাঁড়িয়ে আছি, আমার মাথায় শত বছরের রোদ বৃষ্টি, আমার শরীরে মানুষের সুখ দুঃখের ইতিহাস। আমি একটা গাছ হয়েও একটা নীরব গ্রন্থাগার, যার পাতাগুলো ঝরে পড়ে কিন্তু গল্পগুলো রয়ে যায়। একদিন হয়তো আমিও পড়ে যাব, কিন্তু যতদিন দাঁড়িয়ে আছি ততদিন এই মাঠ, এই মানুষ, এই জীবনের সব কাহিনী আমি মাথায় নিয়ে থাকব। কারণ আমি শুধু বটগাছ নই, আমি স্মৃতি, আমি সাক্ষী, আমি সময়।